হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দিস ইজ সঞ্জিতার সাথে ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। প্রথমে আমি দেখিয়েছি আপনাদের আমি আমার চিকেনটা কীভাবে কেটেছি। বনলেস চিকেন নিয়েছি, হাড় ছাড়া, শুধু মাংসটা। আর টমেটোটা কিভাবে কাটছি সেটাও আপনাদের দেখিয়ে নিলাম। আর আজকে আমি আপনাদের দেখাবো টমেটো চিকেন। আর এটা অনেক হেলদি, আর এটা ডায়েটের ক্ষেত্রেও অনেকে খেতে পারেন। অনেকেই অনেক মশলা দিয়ে চিকেন খান, কিন্তু মশলা ছাড়াও চিকেন কিন্তু অনেক টেস্ট। যখন বড় বড় রেস্টুরেন্টে যান বা বড় বড় রেস্টুরেন্টে যারা গিয়েছে তারা হয়তো বা এরকম চিকেন অনেকবারই খেয়েছে। আমি হালকা করে টিস্যু দিয়ে চাপ দিয়ে চিকেনের এক্সট্রা পানিগুলো তুলে নিয়েছি। তারপর একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। এখন আমি আমার চিকেনগুলো ঢেলে দিয়েছি। চা চামচের কম আমি আদা রসুন ইউজ করব। সামান্য একটু গোলমরিচের ফাঁকি ইউজ করব। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে আপনি বেশি গোলমরিচ ইউজ করতে পারেন। কালো গোলমরিচের গুঁড়ো। আর অনবরত আমি এভাবে নাড়তে থাকবো। কিছুক্ষণ পরপরই নেড়ে দেব, যেন চারোদিকে একটা গ্রিল ভাব চলে আসে। এটাতে সামান্য একটু পানি উঠবে, কারণ আমি এক্সট্রা পানিগুলো কিন্তু মুছে ফেলেছি। এখন সামান্য পানি উঠবে, ওই পানিতে এটা কুক হয়ে যাবে। আর এটা গ্রিল ভাব আনার জন্য আমি একটু পরপর নাড়াচাড়া করব। এখন আমি সয়া সস দিয়ে দেবো। আপনাদের কাছে যে কোনো ব্র্যান্ডের সয়া সস আপনারা ইউজ করতে পারেন। কেউ যদি টেক্সিন সল খান তাহলে টেক্সিন সলও ইউজ করতে পারেন। আমি 1 চা চামচের মতো সয়া সস ইউজ করেছি। আমি এখানে অরিগানো পাতা ইউজ করব। কারো কাছে যদি এটা না থাকে তাহলে সমস্যা নেই, এটা অপশনাল। আমি এটা যেদিন তৈরি করেছিলাম সেদিন আমি সুপার ডায়েট বটবটি রেসিপিটাও তৈরি করেছিলাম। আর এই দুইটা রেসিপি আমার হাজব্যান্ড তৈরি করছে। কেউ যদি এইটার ডায়েটের রেসিপিটা জানতে চান তাহলে আমার আগের ভিডিওটা দেখবেন, আর না হলে এই ভিডিওর ডিটেলস এটার লিঙ্ক পেয়ে যাবেন। মুরগিটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢাকিনি, এটা আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে এরকম গ্রিল একটা ভাপ এনেছি। তো আপনারা এভাবে আস্তে আস্তে নেড়ে একটা গ্রিল ভাপ আনবেন। পুরো পানিটা শুকিয়ে যাবে, তারপর পেঁয়াজ দেবেন। আমি সামান্য একটু পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ দিতে পারেন। এখন পেঁয়াজটারেও আমি নেড়ে চেড়ে গ্রিলের মতো করব। এরপর আমি আমার টমেটোগুলো ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়ার পর এটাও আমি গ্রিল করব। না বেশি নাড়াচাড়া করলে বা চামচ দিয়ে নাড়লে এটা গলে যেতে পারে টমেটোটা, তখন কিন্তু ভালো লাগবে না। টমেটো এখানে চাক থাকবে। আর চামচ এভাবে যদি আপনারা করতে না পারেন সেক্ষেত্রে আপনি চামচ ইউজ করতে পারেন। এখন আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, কালো গোলমরিচের গুঁড়ো সামান্য একটু। এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। কেউ চাইলে কাঁচামরিচ ইউজ করতে পারেন, কিন্তু কাঁচামরিচ ইউজ করলে এরকম হবে না। আমি লবণ দিয়ে দিলাম আমার স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তো দেখুন আমার টমেটো চিকেন হয়ে গিয়েছে। এটা একটা হেলদি রেসিপি, আর এটা ডায়েটের ক্ষেত্রেও আপনি ইউজ করতে পারেন। কেমন লাগলো জানাবেন, শেয়ার করতে লাইক করতে ভুলবেন না। শেয়ার করলে আপনার প্রোফাইলে আপনার ফেসবুক এটি সেভ হয়ে থাকবে।